রাগটাই দেখলে, ভালোবাসাটা বুঝলে না একদিন আমি থাকবো না, তখন এই শাসনের অভাবটাই তোমার চোখে জল এনে দেবে। ভালোবাসাটা যখন শাসনের রূপ নেয় তখন মানুষ সেটাকে মনে করে অবহেলা, আর হারিয়ে গেলে বোঝে সেটাই ছিল সবচেয়ে আপন। রাগ করতাম কারণ ভালোবাসতাম, চলে গেলাম কারণ তুমি সেটা বোঝোনি। তুমি শুধু রাগটাই দেখলে, আমি যে প্রতিটি রাগের আড়ালে শত শত ভালোবাসা লুকিয়ে রাখতাম তা তোমার চোখেই পড়েনি। একদিন আমি নীরব হয়ে যাব, আর তখন তুমি খুঁজে ফিরবে সেই কড়া কথাগুলো, যেগুলোতে লুকানো ছিল অগাধ ভালোবাসা। রাগে বলতাম দূরে সরে যাই, কিন্তু মন চিৎকার করত, একটু বোঝো আমায়, যদি তুমি আমার এই কথাগুলো শুনতে পাও। আমার শাসন, আমার অভিযোগ, আমার অভিমান সবই ভালোবাসার আর এক রূপ ছিল, যা তুমি অবহেলা বলেই ধরে নিয়েছ। একদিন এই রাগ, এই শাসন, এই বকুনি সবই তোমার জীবনে সবচেয়ে বড় অভাব হয়ে থাকবে। অনেক দূরে চলে যাব, তখন আর কেউ চিনবে না, শুধু কিছু স্মৃতি হয়তো থেকে যাবে কারো চোখের কোণে। একদিন চলে যাব নীরবের পথে, যেখানে আর কোনো কোলাহল থাকবে না, শুধু রয়ে যাবে কিছু না বলা কথা, কিছু না পাওয়ার হাহাকার। এই পৃথিবী ছেড়ে দূরে চলে যাব, তখন হয়তো আমার অস্তিত্বটাই তোমার কাছে থাকবে শুধু তোমার মন খারাপের কারণ হয়ে। যেদিন দূরে চলে যাব সেদিন থেকে তোমার সকালের ঘুম আর কারোর জন্য ভাঙবে না, রাতগুলো কেবল স্মৃতি গুনবে। মনে রেখো, আমি নীরবে বিদায় নিলাম, কেউই জানবে না আমি কোথায় হারিয়ে গেলাম চিরতরে। তোমার দেওয়া কষ্টগুলো আর বয়ে বেড়াতে পারছিলাম না, তাই নীরবে চলে গেলাম, কাউকে না অভিযোগ করে, কাউকে কোনো দুঃখ না দেখিয়ে। ভেবেছিলাম ভালোবাসা কষ্ট সহ্য করার শক্তি দেবে, কিন্তু তুমি এমনভাবে কষ্ট দিলে যে চলে যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। আমি তো চেয়েছিলাম পাশে থাকতে, কিন্তু তুমি এমন কষ্ট দিলে যে দূরে সরে যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। তোমার প্রতিটা অবহেলাই ছিল আমার কাছে এক একটা বিষ। শেষটায় এতটাই জমে গেল যে আর নিজেকে খুঁজে পেলাম না। আমি চলে যাচ্ছি কারণ তুমি কখনো বুঝলে না, ভালোবাসলেও মানুষ কষ্টে ভেঙে পড়ে।